অফিসের ভিতরে তো একটা কাণ্ড কাজকে ঘটাবোই আমি। সিগারেট আর মেস তো এখানে থুয়ে দিয়েছি, এখনই চলে যাব। বসের কাছ থেকে নিয়ে নিয়েছি একটা জিনিস। আচ্ছা ঠিক আছে, যাও যাও, কিচ্ছু হবে না। ঠিক আছে, ভিতরে গেলে তো এখন আমাকে আইডেন্টিটি কার্ড দেখাতে হবে। তো দেখেন কার্ড তো আছে আমার কাছে। আচ্ছা ঠিক আছে, যেতে পারো। হ্যাঁ, আমার মনে হয় এখনই ফায়ার লেগে যাবে। বাপরে, সত্যি সত্যি তো লেগে গিয়েছে। এখন কি হবে? যাও যাও, ওদিকে যাও। তো দেখো ফায়ার অ্যালার্ম তো বেজে গিয়েছে, আরো কিছু করতে হবে। অফিস থেকে তো সবকিছুই আজকে চুরি করে নিয়ে যাব। হ্যাঁ, এখনই যাব, এখনই যাব। এই তো দেখো তারা সবকিছু করছে। এই তো দেখো ঠিক করার পরে তো আজকে ডান্স হচ্ছে, পার্টি ডান্স করবো আজকে। এই মেয়েটার পার্টি ডান্স করার উদ্দেশ্য ছিল তার বসের কাছ থেকে ওই কার্ডটা হাতিয়ে নেওয়া। এই তো যখনই কার্ডটা হাতিয়ে নেই তখনই তো তার বসের কাছ থেকে চলে আসে। এই তো রাজু দেখো, কার্ড তো আজকে হাতিয়ে নিয়েছি, চলো একটু ডান্স করে চলে যাব। আমাদের মিশন তো আজকে কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা, দেখেছো?